হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু B/SP বেঙ্গলি ক্লাসেস। চলো তাহলে শুরু করা যাক আজকের ক্লাস মিক্স কোয়েশ্চান সিরিজ। প্রথম প্রশ্ন, 2-এর 3, 8-এর 9, 10-এর 27, 32-এর 81 এর গসাগু কত? তাহলে ভগ্নাংশের গসাগু করার সময় লবগুলির গসাগু করতে হয় এবং হরগুলির লসাগু করতে হয়। তাহলে লবগুলির গসাগু হচ্ছে 2 আর 8-এর গসাগু 2, 2 আর 10-এর গসাগু হচ্ছে 2, 2 আর 32-এর গসাগু হচ্ছে 2। হরগুলির লসাগু হচ্ছে, যেহেতু 81-কে 3 দ্বারা, 9 দ্বারা এবং 27 দ্বারা ভাগ করা যায়, সুতরাং হরগুলির লসাগু হচ্ছে 81। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, 2/81। পরের প্রশ্ন, যদি x প্লাস 1/x সমান 3 হয়, তাহলে x⁵ প্লাস 1/x⁵ সমান কত? এক্ষেত্রে 5কে 2 ভাগ করে নিতে হবে, 2 এবং 3, স্কোয়ার এবং ঘনত্ব। স্কোয়ারের ক্ষেত্রে 3-এর স্কোয়ার -2, যেহেতু দুটিতেই প্লাস আছে, 3×3 9 - 2 সমান হচ্ছে 7। ঘন এর ক্ষেত্রে 3-এর কিউব -3 × 3, 3×3 9 সমান 3×3 9, 3 27 -9 সমান 9 এর পর দিলে 17, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 8 হাতে আছে 18। 7 দ্বারা গুণ করা হলে 7 × 8 56, 6 হাতে আছে 5, 7 × 7 আর 5 12, মাইনাস এখানে যেহেতু 3 আছে 3, 123। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, 123। পরের প্রশ্ন, 15/16, 19/20, 24/25, 34/35 এর মধ্যে বৃহত্তম কোনটি? এক্ষেত্রে 16 - 15 সমান 1, তাহলে 15কে 15, 20 - 19 সমান 1, 19 × 1 = 19, 25 - 24 সমান 1, 24 × 1 = 24, 35 - 34 সমান 1, 34 × 1 = 34। তাহলে বৃহত্তম হলো 34/35। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ। পরের প্রশ্ন, এত এর মান কত? এক্ষেত্রে এখানে যেহেতু 2-এর 3 আছে, তাই 2 এভাবে লিখতে হবে, এখানে 3, এখানে প্লাস আছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। তাহলে এখানে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। যেহেতু এখানে 1 1 1 1 1 1 1 1 1 1, তাহলে 3-1 = 3 আর 2-এ 5, 5-1 = 5 আর 3-এ 8, 8-1 = 8 আর 5-এ 13, 13-কে 13 আর 8-এ 8, 9, 10, 11, 1 হাতে আছে 1, 21, 21-কে 21 আর 13-য় 4, এখানে 3, 34। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে 34/21, যেহেতু এখানে প্লাস আছে, তাই সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, 34/21। পরের প্রশ্ন, যদি a + 1/a সমান 8 হয়, তাহলে aq + 1/aq সমান কত? এক্ষেত্রে কিউ এর সূত্র লাগাতে হবে। এখানে আছে যেহেতু 8, তাহলে 8-এর কিউ মাইনাস, যেহেতু এখানে প্লাস প্লাস, তাহলে এখানে -3 আর 8, 3 × 8 = 24, 8 × 8 = 64, 64-কে
8 দ্বারা 4 8 32 2 হাতে আছে 3 6 8 48 48 50 50 51 512 মাইনাস 24 সমান হচ্ছে 4 করে দিলে 12 8 হাতে আছে 1 3 করে দিলে 11 3 4 5 6 7 8 9 10 11 8 হাতে আছে 1 আছে এখানটা 4 488 তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 488। পরের প্রশ্ন 4 8 32 তাহলে 128 কে 32 দ্বারা ভাগ করা হলে 4 তাহলে এখানে 30 মাইনাস 4 সমান 26 4 4 16 4 16 64 64 থেকে 26 বিয়োগ 4 দিলে 6 দিলে 14 6 7 8 9 10 11 12 13 14 8 হাতে আছে 1 38 তাহলে 50 মাইনাস 38 সমান হচ্ছে 2 হাতে আছে 1 এখানে হচ্ছে 12 তাহলে 12 84 ভাজিত 12 সমান হচ্ছে 7 12 84 7 তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি।